कमान कर राजा की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी भैया की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी भैया की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी मैं भी नाच रे सकी तू भी नाच रे मैं भी नाच रे सकी तू भी नाच रे राजा की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी भैया की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी सजेगी बड़ा चलो रे सकीना चूंगी राजा की सजेगी बड़ा चलो रे सकीना चूंगी বীর যতগুলো গীতমঙ্গল ছিল সকল কিছু হয়ে গেছে তাই এবার আমার পুত্র লখাইকে আমি সুন্দর করে বর সাজে সজ্জিত করে দেব বর সাজে সজ্জিত করে বিদায় হয়ে চলে যাব ও জানি নগরে লখাই বাবা লখাই রে তোর গর্ভধারিণী মা তোকে বর সাজে সজ্জিত করবে না বলে সেই যে মা হরগৌরীর মন্দিরে বুঝি একাই বসে বসে আছে আচ্ছা বলতে পারবো বাবা লখাই গর্ভধারিণী মা যদি আমাকে সুন্দর করে বররূপ ধারণ না করে আরে লখাই এই চম্পানের মর্যাবিন্দুরা যদি আমাকে বররূপ যদি ধারণ না করায় আমাকে যদি সুন্দর করে সাজিয়ে না দেয় তাহলে বলে তো বাবা আমি কি এই রূপ নিয়ে ওই উজানিনগর বিবাহ করতে যাব না রে লখাই না তুমি কেন যাবে এই রূপ নিয়ে বিয়ে করতে কেন আমি আছি আমি তোকে আজকে সুন্দর করে বর সাজে সজ্জিত করে দেব লখাই কি বলছো বাবা আরে লখাই এটাই আমার সৌভাগ্য কোথাও তো শুনেনি বাবা নিজের পুত্রকে বররূপ সাজিয়ে দেয় লখাই আজ আমার কি সেই ভাগ্য হ্যাঁ মা জননী সাজাবে না চম্পানীর পর্যাবিন্দু দাসদাসীরা কেউ সাজাবে না নারী লখাই তুমি আজকে নিজেই আমাকে বররূপ ধারণ করিয়ে দেবে ওরে খোকা তোরে কি দিয়ে বুঝাবো তোরে একে দিয়ে 6টি বউ দিমনি
কিন্তু তারা যে সধবা নয়, তারা যে বিধবা। সত্যি বলেছি বাবা, তাই বুঝেছি গো। তুমি আমাকে সুন্দর করে বররূপ ধারণ করিয়ে দাও। সুখোকা, আমি তোমাকে সুন্দর করে বর সাজে সজ্জিত করে দিই। ওরে সুন্দর মালা বাবা। ওরে লকা ও কি বানিয়া রঘুমার রে। ওরে সুন্দর মালা পরে লখা ওই না বিবাহ করি বার যাবে রে। এসো খোকা। এ কি না? না গো বাবা না। কেন খোকা? এই সুন্দর মালা আমাকে পরিধান করা হইল। কিন্তু কেন বাবা, কেন? ও তো সুন্দর মালা পরায় বাবা, ওই না মালার না বরসা। নাগের কিলি কিলি দেখি গো বাবা, ওই না মালার নাও পারে গো। এটা সুন্দর মালা নয় গো। তাহলে এটাতে দেখতে পাই যেন কি সর্পের মালা পরিধান করেছো তুমি আমাকে। না। বলো তো বাবা, বলো এই সর্পের মালা পরিধান করলে আমি যে মারা যাব। লাগাই এই গজপতি মালাই তুই নাগ দেখতে পাস? ও গো আমার চম্পানি নগরের মামাসিরা, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ এই মালার উপরে না? আমি যে দেখতে পাই গো বাবা। তুই দেখতে পাচ্ছ? হ্যাঁ আমি দেখতে পাই। এটা মালা নয়, এটা সর্পের পরিধানের একটি যেন আমার জীবন। বুঝেছি, বুঝেছি লখাই, বুঝেছি। ওই কুচক্রি কানে পদ্মাবতী বুঝি এই মালাই তোমাকে সাপের ছায়া দেখাই, তাই তার উপায় রয়েছে আমার নিকটে লখাই। রয়েছে আমার হস্তে হেতালের যষ্টি, এই হেতাল যষ্টি আমি এই মালাই স্পষ্ট করিয়ে দেব। লখাই বাবা, এবার কি তুই এই মালার উপরে কোন নাগের ছায়া দেখতে পাচ্ছিস? সত্যি গো বাবা, আর তো দেখতে পাই না গো। তাহলে এবার তাহলে কি আমার ভুল ধারণা? হ্যাঁ রে লখাই, তাই হবে গো বাবা। পরিধান করো। আহ, সুন্দর মালা পরে তোরে আজকে কত ভালো লাগে রে লখাই। সত্যি বলেছো বাবা। কিন্তু কিন্তু আরো যে পরিধান করতে হবে। আর বুঝতে হবে হ্যাঁ রে লখাই, পরিয়ে দাও গো। এসো খোকা, এবার আমি তোমাকে সোলারে মুকুট পরিধান করিয়ে সুন্দর করে বর্ষাকে সজ্জিত করে দি খোকা। ওরে সুন্দর মুকুট পরে রাখা, ও কি বানিয়া রঘুলালো রে। ওরে সুন্দর মুকুট
বারবার চিঠি পাই। খোকারে একটা মালাতে সর্পময় দেখতে পেয়েছিলাম, তাহলে আজকে দেখতে পাচ্ছি এই সোলার মুটুকে। সোলার মুকুটে আরে সোলার মুকুটি না পরায় বাবা, এই না মুটুকের না ভরসা দেবো। কিন্তু কেন খোকা, কেন খোকা? আগে দেখি গো বাবা, এই না মুকুটে আমার ভুল ধারণা নাই গো। তুমি মনে হয় মনে জেনে আমাকে এই সোনার মুটুক সর্পময় মুটুক আমাকে পরিধান করাচ্ছে বাবা। ওরে বালা, যদি সর্প দিয়ে যদি আমার মাথায় থাকে তাহলে আমি কতক্ষণ বেঁচে থাকতে পারবো গো? খোকারে তোরে কি দিয়ে বোঝাবো আমি? ওগো, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ এই সোলারে মনে মুকুটের মধ্যে নাগের ছায়া? আমার খোকা, আমার বালা দেখতে পাই, এই যে এই মুকুটের মধ্যে সর্প দেখতে পাই, কিন্তু আমি যে কোথাও দেখি নাই। বুঝেছি খোকা, বুঝেছি। ওই কুচক্রী কানে পদ্মাবতী বারবার তোমাকে নাগের ছায়া দেখাচ্ছে, তাই না? তার উপায় রয়েছে আমার নিকটে। হস্ত রয়েছে মা হরগৌরী চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি। এই হেতাল যষ্টি আমি এই মুকুটে স্পষ্ট করিয়ে দিলাম। খোকারে বাবা, এবার কি তুই দেখতে পাচ্ছিস এই সোলার মুকুটে কোন নাগের ছায়া? কি চমৎকার গো বাবা! এই হেতালের জ্যেষ্ঠ স্পর্শ করার সঙ্গে সঙ্গে আর তো কিছু দেখতে পাই না গো। নেই খোকা, না বাবা, তাহলে এসো, এবার আমি তোমাকে সুন্দর করে বর্ষাতে সজ্জিত করে দিই খোকা। আজকে আমার গর্ভে ধরেনি মা, গর্ভে ধরেনি মা। মা হরগৌরী মন্দিরে আমার শুভক্ষণের জন্য পূজা আরম্ভ করেছে। হ্যাঁ রে খোকা, একটি কথা বলবো গো বাবা? বলো বাবা, বলো। আমি তো যাবো উজানি নগরে বিয়ে করতে গো। হ্যাঁ, সত্যিকারে যদি আমি মায়ের আশীর্বাদ নিয়ে যদি না যাই, তাহলে যে আমার অমঙ্গল হয়ে যাবে গো। ঠিক বলেছিস খোকা। আমার গর্ভে ধরেনি মায়ের কাছ থেকে আমি আশীর্বাদ নিতে চাই গো বাবা। অবশ্যই ওরে খোকা, মাতা পিতার আশীর্বাদ ছাড়া যে এই সংসারে অমূল্য রত্ন আর কিছুই নেই রে। তাই আমি তোমাকে যতই বড় সাজে সজ্জিত করি না কেন, তুমি যাও, তুমি যাও তোমার গর্ভধারিণী মায়ের নিকটে, তার চরণে হাত দিয়ে বলবে, মাগো তুমি আশীর্বাদ দেয় আমায়, তোমার আশীর্বাদ শিরোধার্য করে যাব আমি উজানি নগরে বিবাহ করিতে। সত্যি বলেছো বাবা। যাও খোকা। আমি মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আমি পুনরায় ফিরে আসবো গো। যাও খোকা, আসি বাবা। এসো, এসো বাবা, এসো। এই তো আমার খোকা মনে গেছে তার মায়ের নিকটে বিদায় নিতে। ততক্ষণ আমার বড় বড় যাত্রী কে কোথায় আছে, কোথায় আমার বাদ্যগণ, কোথায় আমার চম্পানীর বড় বড় যাত্রী, তোমায় সবাই বিদায়ের সাজে সজ্জিত হও। এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাব উজানি পরিত্যাগ করে, এই চম্পানী পরিত্যাগ করে উজানি নগরী। আজকে যেন আমার সন্তান বিয়ে করতে যাবে, কিন্তু না,
আমি তাকে বিয়ে করতে যেতে দেব না। না লখাই না, তোমাকে বিয়ে করতে যেতে হবে না। যদি বা আমার কাছে আসে বিদায় নিতে, তাকে কিন্তু আমার কক্ষে রেখে নেব, তাকে বিদায় দেব না। মা, তুমি আমায় বিদায় দেবে না গো? লখাই, তোমার আশীর্বাদ নিয়ে আমি যে বিয়ে করতে যাবো জানি না করে। বিয়ের কথা বলে না কেন? আর তুমি পড়েছো এই সোলার বটু। আমি চাই না, দেখতে চাই না, সোলার বটু দেখতে চাই না। এই রূপকে তুমি দূরে সরিয়ে নাও। কত সুন্দর করে আমার পিতা আমাকে সাজিয়ে খুলে ফেল, এগুলো খুলে ফেল। তোমাকে বিয়ে করতে যেতে হবে না। সত্যি বলেছ, কত সুন্দর করে আমার পিতা সাজিয়ে দিয়েছিল, এই বররূপ ধারণ করিয়ে দিয়েছিল। তোমার বুঝি পছন্দ হয়নি? না না, সত্যি গো মা, আমি বররূপ ধারণ করে যাব না। তুমি জানো না এই সোলার মুঠো তোমার এক এক করে ছয়টি দাদা মা বিয়ে করতে গেছিল। মা, বিয়ে করে আসার পরে বাসর ঘরে তোমার ছয়টি দাদা সর্বঘাতে মৃত্যু হয়েছে। তার জন্যে বলছি বাবা, আর এই সোনার মুঠুক তুমি পরিধান করো না, আর তোমাকে বিয়ে করতে যেতে হবে না বাবা। আমি কি পিতৃ আজ্ঞা পালন করতে পারবো না কি গো মা? তুমি আমায় বিদায় দেবে না? দাও জানেনি, দাও। আজ নিশির জন্য তুমি আমাকে বিদায় দাও। মুছে ফেলেই নয় নেই যা না, বিদায় দিও ও মা জননী। না খোকা না, আবারই যেন ফিরে আসি। মন প্রাণ প্রীতি নিয়ে চলেছি গো আমি, মন প্রাণ প্রীতি নিয়ে চলেছি গো আমি। বিদায় দিও মা জননী, আবার যেন ফিরে আসি। যেতে হবে না বাবা, যেতে হবে না। যেতে না বাবা, যেতে বিয়ে করতে। বিদায় দিও মা জননী, আবার যেন ফিরে আসি। মন প্রাণ প্রীতি নিয়ে চলে যাই আমি, মন প্রাণ প্রীতি নিয়ে চলে যাই